আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়েরা, কেমন আছেন সবাই? দূরের কাছের যে যেখানে বসে আমায় দেখছেন সবাইকে নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা। 2023 সাল সবার জীবনে বয়ে আনুক অনাবিল শান্তি আনন্দ। মহান রাব্বুল আলামিনের কাছে এই দোয়া করি। আপনাদের অনেকের মনে যে প্রশ্ন আছে যে আপু মাঝে মাঝে এসে ভিডিও দেয় কিন্তু আমাদের সাপোর্ট করে না বা আমাদের সময় দেন না। তো আপু আমি সবাইকে বলছি আমি খুব বিজি কিভাবে আমাদের আগের যে গড়দূর ছিল তো এগুলো এখন ভেঙে ফেলা হচ্ছে আর নতুন করে তৈরি করা হচ্ছে। তো বাড়িতে অনেক কাজ মিস্ত্রি থাকে, তো আমি এখন না পারি ছাড়তে আর না পারি করতে। তো এই জন্য মাঝে মাঝে একটা দুইটা ভিডিও দেই আর সময় পেলে একটু যতটা সময় পাই যতটুকুই আমি ইউটিউবে দেওয়ার চেষ্টা করি। আর আপনারা আমায় কেউ ভুলে যাবেন না, আমি আবার হয়তো কিছুদিন সময় লাগবে, কিছুদিন পর আবার আগের মতো সময় দেব ইনশাল্লাহ। আর বাড়িতে রুম তৈরি করা হলে ঘরের কাজ করতে হলে কতটা সময় দিতে হয় ঘরের মানুষের, এটা আমরা সবাই জানি। যেহেতু বাড়িতে মিস্ত্রি থাকে, তারপর অনেক ঝামেলা থাকে, তো আমাদের আর তো কেউ নেই, আমি আমার ছেলে আর ছেলের বাবা। তো বুঝতেই পারছেন যে যেখানে যদি ছেলের বাবা কোথাও যায় তো ওখানে আমার গিয়ে দাঁড়াতে হয়। আর ছেলে তো পড়াশুনো করে, তো এটা নিয়ে বিজি থাকে, তো ও মাঝে মাঝে আর কি হেল্প করে, তো এই জন্য আর কি। আর এখানে আমি চিতই পিঠা তৈরি করব, এজন্য গোলা তৈরি করে নিলাম, আপনারা তো দেখলেনই। আর আজকে রাত্রে এটা দিয়েই খাওয়া হবে আর কি, নাস্তা নয় রাতের খাবার আর কি। আমি আর আমার ছেলে খাবো। আর ভাতও রান্না করছি কম করে, যে যেটা ভালো লাগে তো খেয়ে নেবে। যে সকল মিষ্টি আপু ভাইয়েরা আমার ভিডিওটা প্রথম থেকে এখনও পর্যন্ত দেখতেছেন, কিন্তু অনেকে আছেন লাইক দিয়ে দিয়েছেন আর অনেক আপুরা আছেন এখনও লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ লাইক দিয়ে দিবেন। আর দেখতে দেখতে যদি ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর যে সকল মিষ্টি আপু ভাইয়েরা এই কাজটা অনেক আগেই করেছেন, তো আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি অনেকগুলো পিঠা বানিয়ে নিয়েছি আর কি, ভাজা হয়ে গিয়েছে। আর মুরগির গোশও রান্না করে নিয়েছি। আর এই তো দেখেন পিঠাগুলো খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। যেহেতু আমি অত পিঠা পারি না, পিঠা এক্সপার্ট নয়, তো আমি যা পারি এটাই আমার কাছে আলহামদুলিল্লাহ। আর এগুলাটা আমি মিশিংয়ের চাইলের গুঁড়ো যেটা গুঁড়ো করে ওটা দিয়েই তৈরি করেছি। আর হয়তো নিজে একটু হাতে বেটে লইলে ওই পিঠাটা একটু সুন্দর বেশি হয়। তো আমার অতটা সময় নেই। আর আমি গরম পানি দিয়ে চালটা আটার মতো করে অনেকক্ষণ রেখে দিয়েছিলাম, তারপর শেষ পর্যায়ে আবার গরম পানি দিয়ে তো দেখলে নিয়ে যে কীভাবে গুলে নিয়েছি। আর আপনারা অনেক সুন্দর সুন্দর পিঠা বানান, আমার অনেক আপুরা দেখি। তো আমরা পারি না তাতে কি, আমাদেরও তো একটু মনে চায় যে একটু পিঠা তৈরি করি আর খাই। তো যা পারি তাই আপনাদের সাথেও শেয়ার করি আর আমরা নিজেরাও আর কি খাই। তো এই তো দেখেন মুরগির গোশত নিয়েছি আর পিঠা, আর সাথে ওই তো ভাত নিয়েছি আর হচ্ছে ডাল ভাজি, যার যেটা ইচ্ছা ওইটাই খাবে। আর সম্ভবত আমি আর আমার ছেলে এই পিঠা খাবো, ওর বাবা ভাত খাবে। এতে রেডি করে নিয়েছি। আর সুমাইয়াদের বাসা থেকে নতুন বছর যেহেতু এজন্য আমাদের বাসায় মিষ্টি পাঠানো হয়েছে, তো তাও আপনাদের সাথে একটু শেয়ার করব, তো সাথেই থাকবেন। সুমাইয়াদের ভাষা থেকে আমাদের বাসায় মিষ্টি পাঠানো হয়েছে নতুন বছর উপলক্ষে। আর হচ্ছে এখন আমি একটু মিষ্টি খেয়ে নিই, আমার মিষ্টি দেখলে আবার মাথা ঠিক থাকে না, মিষ্টি খুব ভালোবাসি আমি মিষ্টি। আর হচ্ছে আপনাদের যে আপু ভাইয়ারা প্রথম থেকে এখন পর্যন্ত আমার সাথে ছিলেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর নতুন 2022 সাল, এটাই আমার শেষ ভিডিও। আর কাল থেকে তো নতুন বছর, তো আপনাদের সবাইকে আগেই আমি শুভেচ্ছা জানিয়েছি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন, আপনাদেরকে আল্লাহ পাক নেক হায়াত দান করুক আর হেফাজতে রাখুন, আমিন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।